আপনার ফোনের ডিসপ্লে কি ভেঙে গেছে অথবা ব্যাটারি দ্রুত চার্জ শেষ হয়ে যাচ্ছে? একটি ছোট সমস্যা যেন আপনার পুরো দিনের কাজ থামিয়ে না দেয়। নূর টেলিকমে পাচ্ছেন মোবাইলের ব্যাটারি ও ডিসপ্লে এর প্রফেশনাল রিপেয়ার অ্যান্ড রিপ্লেসমেন্ট সার্ভিস। অভিজ্ঞ টেকনিশিয়ানের যত্নে আপনার ডিভাইস ভালোভাবে পরীক্ষা করে প্রয়োজন অনুযায়ী সঠিক সমাধান দেওয়াই আমাদের অগ্রাধিকার। কারণ শুধু পার্টস পরিবর্তন নয়, আমরা চাই আপনার ফোন আবার ফিরে পাক তার স্বাভাবিক পারফরম্যান্স এবং রিলায়েবিলিটি। দীর্ঘদিনের অভিজ্ঞতা, বিশ্বস্ত সার্ভিস এবং গ্রাহকের আস্থা, এই তিনটি নিয়েই নূর টেলিকম। আপনার ফোনের ব্যাটারি বা ডিসপ্লে নিয়ে সমস্যা হলে আজই চলে আসুন নূর টেলিকম, শপ 93, বেসমেন্ট 2, বসুন্ধরা সিটি। নূর টেলিকম, your cell phone's complete solution.